আসসালামু আলাইকুম। শিমু কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ইফতারের একটি আইটেম। এই ইফতারের রেসিপিটি আপনারা বাসায় স্বল্প সময়ে তৈরি করে নিতে পারেন এবং সেটা তৈরি করার পরে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণও করতে পারেন। আর ছোট বড় সবাই কিন্তু এই ইফতার আইটেমটি অনেক পছন্দ করবে। তো চলুন আমরা ইফতারটি তৈরি করে নিই। ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলটিতে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। তো চলুন আমরা ইফতার আইটেমটি তৈরি করে নিই। এর জন্য প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে 2 টেবিল চামচ রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে অনবরত নেড়ে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা আমি হালকা একটু ভেজে নেব, একদম লালচে করে ভাজবো না, জাস্ট কালারটা একটু চেঞ্জ হবে। আর পেঁয়াজটা যাতে দ্রুত ভাজা হয়ে যায় এর জন্য এখানে আমি সামান্য লবণ অ্যাড করে দিয়েছি। আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিয়েছি 2 চা চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ ধনে গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই মশলাগুলো আমি পেঁয়াজের সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার সামান্য পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়িয়ে না যায়। আমি পানিটা দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেলটা উপরে উঠে আসে। এবার পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে আমি অল্প সময় এটাকে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। মশলাটা আমি কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। এবার এই কড়াই দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। আমি এখানে 2টা আলু আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার আলুটা আমি একটু নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিলি ফ্লেক্স, আপনারা চাইলে কাঁচামরিচ কষিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবারে সমস্ত উপকরণ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা। আমি মশলাটা সম্পূর্ণ দিই না, এখানে 1 টেবিল চামচ পরিমাণে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আর এই মশলাটা আপনারা নর্মাল ফ্রিজে রেখে বেশ কিছুদিন সংরক্ষণ করতে পারেন। মশলাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার এটা মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে আবারও নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি সেদ্ধ করা ডিম। এখানে আমি ব্রয়লার মুরগির ডিম এবং কোয়েল পাখির ডিম দুটাই নিয়ে নিয়েছি। আর এরপর থেকে দিয়েছি সামান্য লাল মরিচের গুঁড়া এবং একটু লবণ, এতে করে ডিমের টেস্টটা ভালো আসবে। এবার এখানে চপের কোটিং করার জন্য একটা ডিম নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য মরিচের গুঁড়া এবং লবণ। এবার এটা দিয়ে আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর নিয়ে নিচ্ছি আমি ব্রেড ক্রাম্বস। আজকে আমার কাছে সাদা ব্রেড ক্রাম্বস নয়, তাই আমি এখানে অরেঞ্জ কালারের ব্রেড ক্রাম্বসটা ব্যবহার করেছি। আপনারা চাইলে সাদা ব্রেড ক্রাম্বসটা ব্যবহার করতে পারেন। আমার আলুর পুরোটা ঠান্ডা হয়ে গেছে। এর থেকে আমি অল্প করে নিয়ে হাত দিয়ে চেপে চেপে একটা শেপ দিয়ে নেব। প্রথমে পাতলা করে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিচ্ছি। এবার এর মাঝে সেদ্ধ করে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে আলুটা হাত দিয়ে চেপে চেপে ডিমটাকে ভালোভাবে কভার করে দিচ্ছি। দেখুন আমি কাজটা ঠিক কীভাবে করছি। ডিমটা কভার করা হয়ে গেলে আমি হাতের মধ্যে নিয়ে এটাকে ভালোভাবে একটু ঘুরিয়ে নেব, এতে করে এর গাটা সুন্দরভাবে মসৃণ হয়ে যাবে। আমার একটা চপ তৈরি করা হয়ে গেছে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা চপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে হাত দিয়ে এইভাবে একটু চেপে আলুটাকে স্প্রেড করে নেবেন, তারপরে ডিমটা এর মধ্যে দিয়ে সমস্ত দিক থেকে একটু চেপে ডিমটাকে কাভার করে নেবেন। এই একইভাবে আমি সমস্ত চপগুলো তৈরি করে নেব। দেখুন আমার এই চপটাও কিন্তু রেডি হয়ে গেছে। আমি সবগুলো চপ তৈরি করে নিয়েছি। এবার এই চপগুলোকে আমি ডিমের মিশ্রণে কোট করব। আমি একটা চপ ডিমের মিশ্রণে দিয়ে দিলাম। এর কাঁটা চামচের সাহায্যে ডিমের মিশ্রণে ভালোভাবে কোট করে নিচ্ছি। এবার এটাকে তুলে আমি ব্রেড ক্রাম্বসের মিশ্রণে দিয়ে দিলাম। এবার হাত দিয়ে আমি এটা ভালোভাবে কোট করে নিচ্ছি। আপনারা এভাবে সিঙ্গেল কোটিংও করতে পারেন, আবার ডবল কোটিংও করতে পারেন। আমি এখানে ডবল কোটিং করে নিচ্ছি। আর এই কোটিং করা হয়ে গেলে এটাকে আপনারা ডিপ ফ্রিজে 1 ঘন্টা রেখে তারপরে যখন এটা শক্ত হয়ে যাবে তখন একটা এয়ারটাইট বক্সে রেখে রমজান মাসটায় ব্যবহার করতে পারেন, বা অন্য সময়ও কিন্তু আপনারা এটা নাস্তা হিসেবে ব্যবহার করতে পারেন।
ডিপ ফ্রিজে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আমি আবারও এটাকে কোট করে নিচ্ছি। এইভাবে আমি একইভাবে সবগুলো ডিমের চপ তৈরি করে নেব। আর এখানে আমি যে ব্রেড ক্রাম্বসটা ব্যবহার করেছি এটার ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। আমি হাত দিয়ে একটু চেপে চেপে কোট করছি, এতে করে ব্রেড ক্রাম্বসগুলো এর সঙ্গে খুব ভালোভাবে লেগে যাবে। আমার সবগুলো ডিমের চপ তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে আমি নর্মাল ফ্রিজে আধা ঘন্টা রেখে দেব। ফিরে আসলাম আধা ঘন্টা পর। আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ডিমের চপগুলো এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে 4 থেকে 5 মিনিট এটাকে উল্টে পাল্টে লালচে গোল্ডেন কালার করে ভেজে নেব। আমি উপর থেকে হালকা করে একটু তেল দিয়ে দিচ্ছি যাতে সমস্ত দিকটা খুব ভালোভাবে ভাজা হয়। আমার একটা সাইড হয়ে গেলে আমি অপর সাইডটাও আলতো করে উল্টে দিচ্ছি। এই পর্যায়ে খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু ডিমের চপগুলো ভেঙে যাবে। আর এটা আপনারা তৈরি করার পরেও কিন্তু অনেক সময় পর্যন্ত ক্রিস্পি থাকে। আমার ডিমের চপগুলো তৈরি করা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আমি একে একে সবগুলো চপ তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আশা করছি আজকের আমার এই ডিমের চপ তৈরির রেসিপিটি সবার ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।